সঙ্গে ইনভার্টার। ওকে, এটা স্যামসাং এর ভার্টিক্যাল লেটেস্ট প্রোডাক্ট। এটা ক্যাপাসিটি হচ্ছে 330 লিটার, মাত্র 24,900 টাকা পেয়ে যাবে। 24,900 টাকা এই ফ্রিজটা পেয়ে যাবে। এটা একটা ব্ল্যাক কালার আছে, ওটার জন্য যদি কেউ নিতে চায় তাহলে 25,900 টাকা পড়বে। এখানে দেখেন টাচ স্ক্রিন আছে কন্ট্রোলিং করার জন্য। টাচ, এটা টাচ রাইট? টাচ প্যানেল এবং কনকা আল্ট্রা ফ্যাসিলিটি আছে। আপনি দেখেন যে তার ডোরটা যে কোনো ফ্রিজ থেকে দ্বিগুণ ওয়েট, এত হেভি কোয়ালিটি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি দীপ্তিস ফ্রেম থেকে দীপ্তি বলছি। দীপ্তিস ফ্রেমে আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি চলে এসেছি হোলসেল ইলেকট্রনিক সিটিতে এবং আজকে আমি আপনাদেরকে এখানকার কিছু ডিপ ফ্রিজের কালেকশন দেখাবো যেগুলো থাকবে বিভিন্ন ব্র্যান্ডের। ওকে, এবং তার আগে এখানকার কার্ডটা আমি আপনাদেরকে একটু শো করে দিচ্ছি। এটা হচ্ছে হোলসেল ইলেকট্রনিক সিটির কার্ড এবং এটার সিইও হচ্ছে এমডি শাকওয়াত আলম এবং এটার অ্যাড্রেসটা বলে দিচ্ছি 19C/1A রিং রোড, অপোজিট অফ ব্যাংক এশিয়া, মোহাম্মদপুর, ঢাকা 1207। এখানে যে ডিটেলসটা দেখতে পাচ্ছেন সেটা আপনারা আমার কমেন্টের পিন পোস্টে, ডেসক্রিপশন বক্সে, সেই সাথে নাম্বারগুলো পেয়ে যাবেন ভিডিওর স্ক্রিনে, যাতে ভাইয়াদের সাথে আপনারা অনায়াসে যোগাযোগ করতে পারেন। এই নাম্বারগুলোতে আপনারা কিন্তু হোয়াটসঅ্যাপ এবং ইমো পেয়ে যাবেন, ঠিক আছে? তো আজকের এই ফুল ভিডিও জুড়ে আমাদেরকে হেল্প করবে ভাইয়া শাকওয়াত আলম। ভাইয়া আসসালামু আলাইকুম। জি আলাইকুম, ভালো আছেন? এই তো ভালো আছি ভাই, আপনি কেমন আছেন? জি ভালো আছি আলহামদুলিল্লাহ। আমরা আজকে শুরুতে দেখাবো হচ্ছে ডিপ ফ্রিজ নিয়ে, তবে তার আগে ভার্টিক্যাল ফ্রিজারের আমাদের দুইটা কালেকশন আছে, এটা আমরা আমাদের ভিউয়ারদের দেখাতে চাই। তো আমরা শুরু করব স্যামসাং এর ভার্টিক্যাল ফ্রিজার নিয়ে, যেটা কিনা আপনার নো ফ্রস্ট এবং একই সঙ্গে ইনভার্টার। নো ফ্রস্ট এবং একই সঙ্গে ইনভার্টার। ওকে, এটা স্যামসাং এর ভার্টিক্যাল লেটেস্ট প্রোডাক্ট। এটা ক্যাপাসিটি হচ্ছে 330 লিটার। 330 লিটার, হিউজ। সচরাচর দেখা যায়, পাওয়া যায় না এই ধরনের ভার্টিক্যাল ফ্রিজার। এবং দেখেন বিশাল জায়গা, এবং এখানে কিন্তু স্লিম আইস মেকার আছে। জি জি। তো এটা আপনার অনেক ফাংশনস আছে এখানে। এখানে আপনার ডোর অ্যালার্ম ক্লক আছে, পাওয়ার ফ্রিজ আছে, ফ্রিজার আছে, সো কন্ট্রোলিং লক আছে। এটার মডেল নাম্বার হচ্ছে RZ32। প্রাইস হচ্ছে 1,11,900 টাকা। যারা আপনার ভিডিও থেকে অর্ডার করবে এদের জন্য, তাদেরকে আমরা 8,000 টাকা ডিসকাউন্ট দিব। এখান থেকে 8,000 টাকা মাইনাস হয়ে যাবে। রাইট মাইনাস হয়ে যাবে সেটা। আর এখানে আছে আপনার শার্পের একটা আছে ভার্টিক্যাল, যেটা মেড ইন টার্কি। এখানে সেম আপনার নো ফ্রস্ট এবং হচ্ছে এলইডি ডিসপ্লে আছে, কন্ট্রোলিং সিস্টেম আছে। এটা হচ্ছে আপনার ভিতরের অংশটা সম্পূর্ণ নো ফ্রস্ট। এটা 307 লিটার ক্যাপাসিটি। প্রাইস হচ্ছে 74,900 টাকা, ডিসকাউন্ট থাকবে 6,000 টাকা। এটা ডিসকাউন্ট 6,000 টাকা পাবে 68,900 টাকা। ওকে, 68,000। 10 বছরের ওয়ারেন্টি পাবে কাস্টমার, মানে যে এই ডিপগুলোতে। রাইট। ওকে, আমরা এতক্ষণ ভার্টিক্যাল ফ্রিজার দেখিয়েছি আমাদের কাস্টমারদেরকে, তো এখন আমরা দেখাবো হচ্ছে ডিপ ফ্রিজার শার্পের। আর তার আগে বলে নেই, আমাদের কাছে কিন্তু জাপানিজ দুইটা ব্র্যান্ড আছে ডিপ ফ্রিজার, একটা হচ্ছে প্যানাসনিক, একটা শার্প। এছাড়া আমাদের কাছে ওয়ার্লপুল আছে, ইউএস কাম ব্র্যান্ড ওয়ার্লপুল। পাশাপাশি আমাদের কনকা আছে, ওকে, তার সঙ্গে ওয়ালটন তো আছেই। ওকে, তো আমরা শুরুটা করবো হচ্ছে শার্পের সবচেয়ে জনপ্রিয় এবং পপুলার, একই সাথে খুবই স্মার্ট একটা লুকিং 128 GY মডেল নাম্বার। এটা ক্যাপাসিটি হচ্ছে 110 লিটার। এটা প্রাইস ছোট পরিবারের জন্য এটা আদর্শ। এটা প্রাইস 27,900 টাকা। ঈদের জন্য ডিসকাউন্ট থাকবে 3,000 টাকা, মাত্র 24,900 টাকা পেয়ে যাবে। 24,900 টাকা এই ফ্রিজটা পেয়ে যাবে। এটা একটা ব্ল্যাক কালার আছে, ওটার জন্য যদি কেউ নিতে চায় তাহলে 25,900 টাকা পড়বে ব্ল্যাক কালারটা। মানে এটা সেম লিটার, এটা ব্ল্যাক এবং এটা হচ্ছে আপনার হোয়াইট। আমরা এখন চলে আসবো হচ্ছে এর পরে যে সাইজটা আছে, এটা হচ্ছে 178 লিটার, মানে 78 মডেল নাম্বার 178, ক্যাপাসিটি 160 লিটার। এটা দাম আছে 33,900 টাকা। এখানে ডিসকাউন্ট পাবে কাস্টমার 4,000 টাকা, মাত্র 29,900 টাকা পেয়ে যাবে। এবং এটা একটা কালার আছে ব্ল্যাক কালার, সেম সিস্টেম, কালারটা চেঞ্জ, নতুন একটা কালার আসছে এখানে। প্রাইসও কি সেম? প্রাইস এটা একটু আপনার 30,900 টাকা পড়বে। এটা 30,900 পড়বে এবং এটা 29,900 টাকা। 29,900 টাকা। তারপরে আমরা চলে আসবো হচ্ছে আমাদের মিডিয়াম যে সাইজটা সবচেয়ে বেশি যে চলে, 90% লোক কিন্তু এই সাইজটা কিনে, 220 লিটার ক্যাপাসিটি মিডিয়াম সাইজ। 39,900 টাকা প্রাইস, ডিসকাউন্ট হবে 4,000 টাকা, 35,900 টাকা। 35,900 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন এই যে এই সাইজ। ভিতরের পাটটা দেখাই দিই। ভিতরে অবশ্যই জায়গা তো অনেক জায়গা, ইউজ। ওকে, এটাই কি আরেকটা? এটা আরেকটা ব্ল্যাক কালার আছে, সেম প্রোডাক্ট, জাস্ট কালার চেঞ্জ।
এখানে আবার দাম পড়বে হচ্ছে 36,900 টাকা। এটা ডিসকাউন্ট দিয়ে 36,900 টাকা পড়বে। এরপরে যে 7 পেজের সাইজটা আছে, এটা তো অনেক বড়, অনেক বড় ফ্রিজ, 328 লিটার ক্যাপাসিটি, 328 লিটার ক্যাপাসিটি, মডেল নাম্বার 328, ক্যাপাসিটি 310 লিটার। এটা প্রাইস হচ্ছে 51,900 টাকা। এখানে আমরা ডিসকাউন্ট দেব 5,000 টাকা, 46,900 টাকা। আচ্ছা, এটা একটু দেখবো। হ্যাঁ, এই বিশাল জায়গা। প্রতিটা ফ্রিজে কিন্তু এলইডি লাইট আছে, প্রতিটা ফ্রিজে কিন্তু আপনার যে হ্যান্ডেল আছে, আমরা হ্যান্ডেলগুলো লাগিয়ে দিব, ঠিক আছে। তারপরে হচ্ছে এটা ব্ল্যাক কালার আছে, সেম প্রোডাক্টই, কালারের দাম 1000 বেশি পড়বে। সেম প্রোডাক্টই মানে ওটা যেটা দেখাইছি সেটারই সেম প্রোডাক্ট, 1000 টাকা জাস্ট একটু বেশি পড়বে। এটা কনকা, এটা কনকা, খুব গ্ল্যামারাস প্রোডাক্ট, খুবই গ্ল্যামারাস স্মার্ট ফ্রিজ। এখানে দেখেন টাচ স্ক্রিন আছে কন্ট্রোলিং করার জন্য, টাচ, এটা টাচ রাইট, টাচ প্যানেল, এবং কনকার আরেকটা ফ্যাসিলিটি আছে। আপনি দেখেন যে তার ডোরটা যে কোনো ফ্রিজ থেকে দ্বিগুণ ওয়েট, এত হেভি কোয়ালিটি, এবং স্লাইডিং ডোর আছে, ভেরি নাইস স্লাইডিং ডোর। মডেল নম্বর হচ্ছে 200, ক্যাপাসিটি 200 লিটার, দাম 34,030 টাকা। সঙ্গে স্ক্র্যাচ কার্ড আছে, কার্ডে সর্বোচ্চ 20,000 টাকা ডিসকাউন্ট পাবে ম্যাক্সিমাম। বাট কেউ যদি স্ক্র্যাচ কার্ড নিতে না চায়, ফ্ল্যাট ডিসকাউন্ট 3,000 টাকা পাবে, মাত্র 31,000 টাকা পেয়ে যাবে। ওকে, তারপরে আমরা আসবো হচ্ছে কনকার, যেটা মিডিয়াম সাইজ, 250 লিটার ক্যাপাসিটি, 250 লিটার। 250 লিটার ডিফ্রিজ সাধারণত কনকাই করে থাকে, অন্য কোনো কোম্পানি করে না নর্মালি, ওয়ালটন ছাড়া। তো এখানে দেখুন সেম সিস্টেম আছে, এখানে খুবই সেম সিস্টেম, কালারটাও সেম। বাট এগুলো আমাদের কাছে কালার আছে, কেউ রেড কালার চাইলে দিতে পারবে, তারপরে মেরুন কালার, ব্লু কালার, এগুলো দিতে পারবে। এগুলো যদি কেউ অর্ডার করে তাহলে এনে দিতে দেওয়া যাবে। এটার প্রাইসটা ভাই? এটার প্রাইস হচ্ছে 37,595। সেম স্ক্র্যাচ কার্ড না নিতে চাইলে 3,000 টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট থাকবে, 34,595 টাকা পাবে। সবচেয়ে বিউটিফুল একটা কালার, রেড কালার। এটা কি কনকা? কনকার, আচ্ছা, 150 লিটার ক্যাপাসিটি, 150 লিটার ক্যাপাসিটি, ছোটখাটো পরিবারের জন্য খুব সুন্দর হবে এটা। আচ্ছা, 150 লিটার ক্যাপাসিটি, এবং এটা 30,630 টাকা, সেম 3,000 ফ্ল্যাট ডিসকাউন্ট, 27,630 টাকা পেয়ে যাবে। ওকে, নেক্সট আমরা এখন আসবো হচ্ছে প্যানাসনিকের 200 লিটার ক্যাপাসিটি, দাম 40,900 টাকা, ডিসকাউন্ট পাবে 5,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট থাকবে, মাত্র 35,900 টাকা পেয়ে যাবে। ভাই এটা যদি একটু ওপেন হ্যাঁ, করে, এখানে কিন্তু ফাইবার বডি, হ্যাঁ ফয়েল না, ফাইবার। সো এটা কিন্তু আপনার হচ্ছে যে খাবারটা লাগবে না বডির সঙ্গে। ওকে, জাপানিজ ব্র্যান্ড। ওকে, এটা প্যানাসনিকের অনেক বড় ফ্রিজ, 300 লিটার ক্যাপাসিটি। প্যানাসনিকের কি ভাই আর কালার হবে? না, একটাই কালার, একটাই কালার। গ্লোবাল ব্র্যান্ডের জাপানিজ ব্র্যান্ডগুলোতে কালারটা খুব বেশি করে না, সাদাই করে। ওকে, এটার প্রাইস এবং মডেলটা? এটা 51,900 টাকা প্রাইস, মডেল নাম্বার 300, ক্যাপাসিটি 300 লিটার, ডিসকাউন্ট থাকবে এখানে আপনার 5,000 টাকা, 46,900 টাকা পেয়ে যাবেন। 46,900 টাকা পেয়ে যাচ্ছেন আপনারা এই ফ্রিজটা। তো ভাইয়া আমরা তো এতক্ষণ ডিপ দেখলাম, তো এগুলোর গ্যারান্টি এবং ওয়ারেন্টিটা সম্পর্কে? হ্যাঁ, এগুলো হচ্ছে 10 বছরের ওয়ারেন্টি রয়েছে প্রতিটা ডিপ ফ্রিজেরই, এবং আপনার ডেলিভারি কিন্তু সারা বাংলাদেশে ফ্রি পাবে। সারা বাংলাদেশে ডেলিভারি ফ্রি পাবে, এবং হচ্ছে আপনার ঢাকা শহরে ক্যাশ অন ডেলিভারি আছে। আচ্ছা, ফোন করলে কিন্তু আমরা প্রোডাক্ট পাঠিয়ে দেবো ঠিকানায়, প্রোডাক্ট বুঝে পেয়ে টাকা দিতে পারবে। ওকে, এছাড়া সার্ভিস কিন্তু আমাদের সারা বাংলাদেশে প্রতিটা জেলা শহরে সার্ভিস আছে। তো আমি কাস্টমারদেরকে সবসময় একটা কথা বলবো যে আপনারা যদি কম দামে ভালো প্রোডাক্ট পেতে চান, তাহলে আপনি আমাদের কাছ থেকে প্রোডাক্ট কিনুন, এবং সর্বোচ্চ ডিসকাউন্টে ভালো মানের প্রোডাক্ট কিনুন। ওকে, সবাইকে ঈদের শুভেচ্ছা, আসসালামু আলাইকুম। থ্যাংক ইউ সো মাচ। তো এতক্ষণ আমরা দেখে নিলাম এখানে বিভিন্ন ব্র্যান্ডের আপনারা পেয়ে যাচ্ছেন, একটা শোরুমের মধ্যে বিভিন্ন ব্র্যান্ডের ডিপ ফ্রিজ পেয়ে যাচ্ছেন। তো সামনে যেহেতু ঈদ, আর এত হিউজ ডিসকাউন্ট চলছে এখানে, আপনারা অবশ্যই মিস করবেন না। আর আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটি ক্লিক করবেন, আর হ্যাঁ, একটা লাইক দিতে ভুলবেন না। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।